বিসমিল্লাহির রহমানির রহিম। হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে বাচ্চাদের এমব্রক্স সিরাপ নিয়ে আলোচনা করব। এমব্রক্স সিরাপের জেনেটিক নাম এমব্রক্সজল হাইড্রোক্লোরাইড। স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করেন। এখন আমরা এমব্রক্স সিরাপের মূল্য, খাওয়ার কারণ, খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমব্রক্স সিরাপের মূল্য। এমব্রক্স পেডিয়াট্রিক ড্রপ এর মূল্য 15 মিলি, পেডিয়াট্রিক ড্রপ এর মূল্য 35 টাকা। এমব্রক্স 100 মিলি সিরাপের মূল্য 50 টাকা। খাওয়ার কারণ। এমব্রক্স সিরাপটি বাচ্চাদের খাওয়ানো হয় যে সমস্যা হলে, তা হলো শ্লেষ্মাযুক্ত কাশ বা কফ নিরাময়ের জন্য খাওয়ানো হয়। শ্লেষ্মাযুক্ত শ্বাসতন্ত্রের অ্যাকুয়েট ও ক্রনিক প্রদাহ, যেমন অ্যাকুয়েট ও ক্রনিক ব্রনকাইটিস রোধ করতে সাহায্য করে। ল্যারেঞ্জাইটিস, ফ্যারেঞ্জাইটিস, সাইনোসাইটিস এবং রাইনাইটিস এই ধরনের রোগ প্রতিরোধ করতে এমব্রক্স সিরাপটি বাচ্চাদের খাওয়াতে পারবেন। শ্লেষ্মাযুক্ত অ্যাজমাটিক ব্রনকাইটিস, ব্রনকিয়াল অ্যাজমা প্রতিরোধে এমব্রক্স সিরাপটি বাচ্চাদের সেবন করাতে পারবেন। ক্রনিক নিউমোনিয়া দূর করতেও এমব্রক্স সিরাপটি বাচ্চাদের খাওয়াতে পারবেন। খাওয়ানোর নিয়ম। 6 থেকে 12 মাসের বাচ্চাদের দিনে 1 মিলি করে 2 বার সেবন করাতে পারবেন। 1 থেকে 2 বছরের বাচ্চাদের 1.25 মিলি করে দিনে 2 বার সেবন করাতে পারবেন। 2 থেকে 5 বছরের বাচ্চাদের হাফ চা চামচ করে সেবন করাতে পারবেন দিনে 2 বা 3 বার। 5 থেকে 10 বছরের বাচ্চাদের 1 চা চামচ করে দিনে 2 বার সেবন করাতে পারবেন। 10 বছরের বাচ্চাদের 2 চা চামচ করে দিনে 3 বার সেবন করাতে পারবেন। তবে বাচ্চাদের যে কোনো সিরাপ খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করাবেন, কারণ ডাক্তার বাচ্চার রোগ দেখে এবং রোগ নির্ণয় করে তারপর কতটুকু এবং কি পরিমাণ সেবন করাতে হবে তা নির্ধারণ করে দিবে। পার্শ্ব প্রতিক্রিয়া। এমব্রক্স সিরাপটি সেবন করালে বাচ্চাদের যে সমস্যা হতে পারে তা হলো পাকস্থলীর প্রদাহ বা বারবার ভাব দেখা দিতে পারে। কাদাচিত অ্যালার্জি, যেমন চুলকানি, অ্যানজিওনিউরোটিক ইডিমা হতে পারে। তবে সব বাচ্চাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো হয় না, তাই চিন্তা করবেন না। এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।